আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়েল কটন স্টুডিও থেকে আমি হাবিব জামান। আজকে আপনাদেরকে দেখাবো 3D প্রিন্টের জার্সি টি-শার্ট। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন 10 থেকে 12টি ডিজাইনের 3D প্রিন্টের জার্সি টি-শার্ট নিয়ে আসি। এই সপ্তাহের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, একেবারে ইউনিক এবং চমৎকার। 2024 সালের হিট জার্সি হবে এটি, কেননা ইতিমধ্যে আমরা এই জার্সিটি আমাদের শপে তুলে ফেলেছি এবং এই জার্সিটি যারা দেখেছেন, যিনি দেখেছেন তিনিই পছন্দ করেছেন। খুবই চমৎকার, খুবই চমৎকার আপডেট, একদম নতুন ডিজাইনের একটি জার্সি টি শার্ট। আমরা সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি, আর 2024-এর কালেকশনগুলো আশা করতেছি পূর্বের সকল কালেকশনের চাইতে অনেক আপডেট এবং ব্যতিক্রম হবে। অনেক আপডেট এবং ব্যতিক্রম ধরনের ডিজাইন নিয়ে আমরা আসতেছি ইনশাল্লাহ। প্রতিটি ডিজাইনে থাকবে 3-4টি করে কালার। দেখতে পাচ্ছেন সেকেন্ড কালারটি খুবই চমৎকার, সুন্দর একটি ডিজাইন, একেবারে আপডেট একটি ডিজাইন। ওয়েল কটন সবসময় আপডেট ডিজাইনের জার্সি টি শার্ট আপনাদেরকে দিয়ে থাকে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে নতুন নতুন 10 থেকে 12টি ডিজাইন দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় এই সপ্তাহের যে ডিজাইনগুলো নিয়ে আসছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন, সিম্পল এবং স্ট্যান্ডার্ড ডিজাইনে, স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনে আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ জার্সি কালেকশন। কেননা প্রত্যেক সপ্তাহে আমরা 10 থেকে 12টি ডিজাইনের জার্সি টি শার্ট নিয়ে আসি। তার ভিতরে 2024 সালের ডিজাইনগুলো কিন্তু একটু এক্সেপশনাল, ব্যতিক্রম ডিজাইন, টোটালি ডিফারেন্ট এবং নিত্য নতুন ডিজাইনে আমাদের কাছে এখন থেকে জার্সি টি শার্ট পেয়ে যাবেন। দেখাচ্ছি আমি আরো একটি কালার। দেখতে পাচ্ছেন আরো একটি জার্সির কালার, এটি একটু কালারফুল। খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং এক্সক্লুসিভ নিত্য নতুন ডিজাইনে, কালারে আমরা এই জার্সি টি শার্টগুলো করে থাকি। সামারের জন্য খুবই চমৎকার। যারা একটু খেলা প্রিয়, যারা খেলা পছন্দ করেন এবং যারা মাঠে বিভিন্ন ধরনের ফুটবল ক্রিকেট খেলে থাকেন, তাদের তো জার্সি খুবই পছন্দের। এছাড়াও অনেকে খুবই শখ করে গরমে কিন্তু জার্সি পরতে চান, তাদের জন্য আমরা নিয়ে আসছি চমৎকার অনেকগুলো ডিজাইন। দেখতে পাচ্ছেন আরো একটি আনকমন ডিজাইন, খুবই সুন্দর ব্যতিক্রম একটি ডিজাইন, একেবারে নিত্য নতুন এবং ইউনিক ডিজাইনে রয়েছে ওয়েল কটনের হিউজ জার্সি কালেকশন। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চান, তারা আমাদের ভিডিও ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে হয়ে যাবে। ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ভাইবারে নক করে আপনারা সকল ধরনের জার্সির পিকচার নিয়ে অর্ডার করতে পারবেন এবং দেশের যেই কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। সবকটা ডিজাইনেই কিন্তু রয়েছে 3-4টি করে কালার, মিনিমাম 3টি কালার থাকবে যে কোনো ডিজাইনে। খুবই চমৎকার স্ট্যান্ডার্ড মার্জিত ডিজাইনে আমরা প্রোডাক্ট করে থাকি। দেখতে পাচ্ছেন মার্জিত ডিজাইন, বেশি বিটখিটে ডিজাইন কিন্তু আমরা করি না। আর একটু ডিপ কালারের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো বেশি পেয়ে থাকেন, কেননা এই সময় ইয়াং জেনারেশনরা ডিপ কালার টি শার্টগুলো বেশি পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরও একটি কালার। প্রত্যেকটি কালার সুইং ফিনিশিং যদি আমি দেখাই খুবই চমৎকার। একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। ওয়েল কটন লেবেল এবং প্রত্যেকটি প্রোডাক্টে হ্যাংটেক দেওয়া থাকবে, প্রাইস স্টিকার দেওয়া থাকবে। ওয়েল কটনের সবকিছু আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রাইস স্টিকার সহ হ্যাংটেক করা রয়েছে। দেখতে পাচ্ছেন আরো একটি ডিফারেন্ট ডিজাইন, 2024-এর হিট একটি ডিজাইন, সুপার হিট সেলিং এই ডিজাইনটি। এর মধ্যে রয়েছে 3টি কালার। আপনারা এই ডিজাইনগুলো সংগ্রহ করতে এখনই ওয়েল কটনের সাথে যোগাযোগ করুন। ওয়েল কটনের যে কোনো প্রোডাক্ট পেতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে হয়ে যাবে। আর আমরা শুধুমাত্র আমাদের ই কমার্স সাইট থেকে রিটেল করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমাদের ইউটিউব চ্যানেল থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে এবং আমাদের হাউস থেকে, সব জায়গা থেকে আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। সুতরাং যারা আমাদের ভিডিও দেখে ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে অর্ডার করবেন, তারা শুধুমাত্র হোলসেল নিতে পারবেন। আর কেউ রিটেল নিতে হলে আমাদের ই কমার্স সাইটে নক করবেন। আমাদের সাইটের ঠিকানা www.oilcottonbd.com। দেখতে পাচ্ছেন আরও একটি ডিপ কালারের ভিতরে খুবই ডিফারেন্ট ব্যতিক্রম একটি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনে ওয়েল কটন থেকে হিউজ পরিমাণ জার্সি কালেকশন আপনারা পেয়ে যাবেন। 3D প্রিন্টের এই জার্সিগুলো, এই ফেব্রিক্সগুলো কিন্তু জার্সি পিপি ফেব্রিক্স এবং 3D প্রসেসিং প্রিন্টে এই প্রোডাক্টগুলো প্রিন্টিং করা, যেগুলো ফেব্রিক ছিঁড়ে গেল প্রিন্ট কোনো ক্ষতি হবে না, প্রিন্ট নষ্ট হবে না। 100% গ্যারান্টি থাকবে, কালার সুইং ফিনিশিং এর সবকিছু 100% গ্যারান্টি থাকবে, কেননা ওয়েল কটন 100% গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না। আজকের ভিডিও আর দীর্ঘ করবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।